নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘর কন্যা লাইফে নতুন আরেকটি কুকিং লাঞ্চ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দুপুরবেলায় রান্না করেছিলাম কাঁকড়া মাছ। তো কাঁকড়া মাছটা একটু অন্যরকমভাবে রান্না করছি। তো দেখো, ফার্স্টে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে তেজপাতা জিরে ফোড়ন দিলাম। আর এবার দেবো টমেটো কুচি। তো টমেটোটাকে একটু হালকা করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো নেড়ে চেড়ে ভাজতে হবে খুব সুন্দর করে, মানে। আর এদিকে আমি কাঁকড়া মাছটাকে কেটে লবণ, হলুদ, ধনে জিরে গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ রসুন আদা বাটা সব একসঙ্গে মেখে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা মতো। তো আজকে মাংসের মতো রান্না করছি। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এদিকে আমার টমেটোটা একটু ভেজে নিয়েছি, নিয়ে এই যে মশলা মাখানো যে ম্যারিনেট করা যে আমার কাঁকড়া মাছটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে কষাতে হবে। তো আমি মানে একটু অন্যরকম আজকে ট্রাই করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে একটু ঢেকে দিচ্ছি আমি। ঢেকে দিলে দেখো এবার জল বেরিয়েছে। তো আলুও দিয়েছি ওর সঙ্গে, একসঙ্গেই সব ম্যারিনেট করে রেখেছিলাম আমি, মাছের সঙ্গেই আলুও দিয়ে দিয়েছিলাম। আলুটা কিন্তু আলাদা ভাজিনি, তোমরা চাইলে আলাদা ভেজে দিতে পারো। তো আমি দিইনি, আমার মনে হলো এরকম করে রান্না করলে বেশি ভালো লাগবে। তো তার জন্য। আর দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি। যখন তেল ছাড়বে মশলা থেকে, মানে মাংস যেমন কষানো হয় ওরকম করে কষানো হয়ে গেলে এবার এই যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো ঝোলটা খুব সুন্দর, মানে যতটা ফুটবে কাঁকড়া মাছটা তত ঝোলটাই টেস্টি হবে। আর মাছের ভেতরে সব মশলা বা তেল মশলা যে ফ্লেভারটা থাকে আর খুব সুন্দর হবে, মানে মাছের ভেতরটা খেতেও ভালো লাগবে। অনেক হয় না যে ভেতরটা কেমন থাকে, ভেতরের পুরো মশলার গন্ধ যায় না, অনেক সময় হয় না মাছ রান্না করলে ভেতরটা কেমন থাকে অন্যরকম, কিন্তু এই ক্ষেত্রে হবে না। তো অনেকক্ষণ জাল করতে হবে, 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো ফুটিয়ে নিচ্ছি আমি। আর এখানে আলুটা একটু চেক করে নেব আলুটা গলেছে কিনা। তো আলুটাও গলে গেছে। তো তোমরা যদি চাও এভাবে রান্না করতে পারো। তো দেখো আলুটা একদম গলে গেছে, আর আলুটা একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। আর এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর খুব বেশি পাতলা ঝোল রাখলে ভালো লাগবে না। তো একটু হালকা ঝোল মাছের সঙ্গে খুব ভালো লাগবে গরম ভাতে খেতে। তো আর এখানে ধনে জিরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা মশলা একটু দিয়ে দিলাম, আর সবার লাস্টে দিচ্ছি ধনেপাতা কুচি। তো ধনেপাতাটা মাস্ট, আমার খুব ভালো লাগে তরকারিতে ধনেপাতা। তোমরা যদি চাও দিতে পারো, না হলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমার খুব ভালো লাগে ধনেপাতা খেতে, তাই আমি দিলাম। তো এখানে গরম মশলা খুব কম দিয়েছি। তো দেখো এবার একটু ঢেকে রাখবো। তো রান্নার পরে একটু ঢেকে রেখে দিলে না, মানে সব যে কোনো তরকারি খেতে কিন্তু অন্যরকম হয়, স্বাদটা খুব ভালো আসে। তো দেখো এই যে এবার এই যে ঢেলে নিয়ে নিয়েছি। তো দেখো রান্নার পরে দেখতে কতটা সুন্দর লাগছে। তো আর ধোয়া উঠছে, গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে। তো তোমরা অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমরা সবার আগে দেখতে পাও। তো নোটিফিকেশনে অল অন করে রেখো। আর এই যে এখানে দুপুরবেলার লাঞ্চ থালিটাও সাজিয়ে দিয়েছি, আর এর আলাদা করে একটা ভিডিও করা আছে, সেটাও তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এই যে আর এখানে গন্ধরাজ লেবু লঙ্কা, এই লেবুটা নিয়ে এসেছিলাম আমার বাড়ির থেকে, মানে আমাদের বাড়িতে কলকাতা থেকে নিয়ে এসেছি গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ যে লেবুটা হয় না, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমি যে বাড়ি যাই আর কেউ আসলে আমাদের ওখান থেকে তাকেই বলি যে নিয়ে এসো, দুটো চারটে করে লেবু নিয়ে আসবে। তো সবাই যে হোক নিয়ে আসে, আর আমরা বাড়িতে গেলে আমরাও নিয়ে আসি। তো চলো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে। আর আজকের মতো তবে আসি, টাটা বাই বাই।